সবচেয়ে শক্ত, পাথরের চেয়েও শক্ত। এটা হলুদটাও করে দিব। একদম হয়ে গেছে, এই যে দেখেন, আমি দেখাই দিই আপনাদের। 40 সেকেন্ড হয়ও নাই ভাই, এই যে একটু দেখেন, একদম গুড়ি হয়েছে। হ্যাঁ, এই দেখেন ভাই, ওয়াও, এটা পুরো পাউডার হয়ে গেছে ভাই। 100% কপার মোটর এবং হেভি ডিউটি, মানে যত ধরনের ভারী কাজ আছে সবই করতে পারবে। এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ভাবে 24 মান্থের ওয়ারেন্টি দেওয়া, 2 বছরের। হ্যাঁ। আসসালামু আলাইকুম রানা ভাই, কি করতেছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, সামনে তো রমজান মাস। হ্যাঁ, তো ব্লেন্ডারে ভেষণ করব, বাইরের থেকে তো সব 2 নাম্বার জিনিস ভাই। ওই যে চক পাউডার আছে না ভাই, হ্যাঁ হ্যাঁ, চক পাউডার দিয়ে দেয় বেসনের মধ্যে, বেসনের ভিতর। হ্যাঁ ভাই, বলেন কি? তাই বিষয়টা হলো আজকে বেসন নিজে করে দেখাবো, বাইরের থেকে একটু কিনে আনছি। আচ্ছা, এটার কালারটা এবং এটার ফিনিশিংটা আমারটা এক হয় কিনা, এটা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এটা আমি আপনাকে এখন একটু করে দেখাই, তারপর এটা কিসের মধ্যে করলাম এটার সম্বন্ধে আমি বিস্তারিত ধারণা দিব। আচ্ছা, আগে আপনি দেখেন যে বেসনটা হয় কিনা। এই যে দেখেন ভাই, মাত্র 30 সেকেন্ড সময় দিবেন ভাই। 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 সেকেন্ড বেশি লাগবে না আল্লাহর রহমতে। ভাই হয়ে গেছে ভাই, একটু দেখেন না। ওহো, মুখে বললাম যে তা না, এই যে দেখেন আমার জিনিসটা আমি ভালোই কমু। ও এই যে দেখেন, এই দেখেন তো, এটার সাথে কোনো ব্যামি আসেনি না, একদমই হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এখন আপনারা বাসায় এখন বর্তমানে ভাই, বিশেষ করে খাবার দাবারে যে ঝামেলা চলতেছে ভাই, আপনি যদি 1 গ্লাস পানিও যদি ফুটায় না খান নিজে, আপনি বলতে পারবেন না যে এটা স্বাস্থ্যসম্মত, সন্দেহ থেকে যায়। হ্যাঁ। তো এখন একটা বিষয় হলো, জিনিসটা হলো এরকম যে এটার মধ্যে যে শুধু বেসনই করবো তা না ভাই, এখানে কিন্তু এই যে হলুদ রাখছি, দেখেন এই যে হলুদ করে দেখাবেন, এগুলো একটু ভেঙে রাখছি, হ্যাঁ, এটাও কিন্তু করবো। তবে তার আগে এই যে আমরা পেঁয়াজুটা যে বানাই, এই পেঁয়াজু বানানোর জন্য এরকম ডাল লাগে। আপনি এটা ভিজেও করতে পারবেন, আমি আপনাকে শুকনা শুধু একটা ভাঙা দিয়ে দেখাই দিব যে আপনি এটার সাথে পেঁয়াজের সাথে ম্যারিনেট করে আপনি এটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন ডালগুলা দেওয়া হচ্ছে, এই যে ডালগুলো দিয়ে দিলাম। এটাকে আপনার খেসারির ডাল বলে, মুসুরির ডালও বলে, তবে মুসুরি এটা না, মুসুরি অন্যটা। এটা হলো খেসারির ডাল বলে, ঠিক আছে? এই যে আমি এটা দিয়ে দিলাম, এটা জাস্ট এখানে দিলাম। এই যে দেখেন, এটা কতক্ষণ সময় একটু লাগাই দিলাম, 15 সেকেন্ড। এই যে ধরেন, যেহেতু ভাঙবো, পাউডার তো করবো না। আচ্ছা, এই যে দেখেন, টাইমার থাকতে আমি দেখাই দিতাম আপনারে। আচ্ছা, দেখেন অলরেডি হয়ে গেছে মনে হয়। এটা কিন্তু আমি, এই দেখেন ভাই, ওয়াও, এটা পুরো পাউডার হয়ে গেছে ভাই। এই যে দেখেন, একদম। এই যে দেখেন, এটা হলো আপনার হালকা, শুধু যেহেতু আমরা বাসায় করবো ভাই, মানুষের আস্তা ডালগুলো সেদ্ধ হয় না। তারপরে যদি এরকম করে পেঁয়াজের সাথে ম্যারিনেট করে নেন, ইনশাল্লাহ এটার মধ্যে কিন্তু আপনার কি পেঁয়াজের কাজটা করতে পারবেন। এটাও করে দিলাম আপনাকে, ঠিক আছে? এরপরে কিন্তু আপনার এখানে যে হলুদ রাখছি আমরা, সবচেয়ে শক্ত, পাথরের চেয়েও শক্ত, এটা হলুদটাও করে দিব। একটা ব্লেন্ডার দিয়ে আপনার 250 থেকে 300 আইটেম আপনি এটার মধ্যে পেস্ট করবেন, পাউডার করবেন। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মাংসের কিমা থেকে শুরু করে যত ধরনের মশলা আছে সব তো করবেনই, তারপর আপনার জুস, লাচ্ছি এগুলাও করতে পারবেন। এই যে ভাইয়া দিয়ে দিলাম, এই যে দেখেন, দেখেন আবার ভিতরে পাউডার টাউডার রাখছি কিনা, এই যে দেখেন, এটা কিন্তু এই যে দিয়ে দিলাম। এটা আপনার 40 সেকেন্ড ধরেন, 40 সেকেন্ড সর্বোচ্চ। শব্দ শুনেই বোঝা যাবে হ্যাঁ যেটা হয়ে গেছে। আচ্ছা, শব্দ হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে সত্যি? হ্যাঁ, বলেন কি, দেখি। একদম হয়ে গেছে, এই যে দেখেন, আমি দেখাই দিই আপনাদের। 40 সেকেন্ড হয়ও নাই ভাই, এই যে একটু দেখেন, একদম গুড়ি হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা চাইলে আরো যদি 5-10 সেকেন্ড যদি বাড়ায়া করেন, তাহলে কিন্তু একদম আরো পাউডার হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় হলো কি ভাই, এখন হলুদের সাথে ভাই চকের পাউডার, তারপরে হলো আপনার বালুর কণা, এগুলোও পাওয়া যায় ভাই। এগুলো পাওয়া যায়, হ্যাঁ। তো একটা বিষয় হলো, এই জিনিসগুলো যদি আপনি নিজে যদি বাসায় করে খান, আপনি বুঝতে পারবেন যে 100% স্বাস্থ্যকর খাবারটা আপনি খেলেন। এখন আসেন এটার ব্র্যান্ড সম্বন্ধে একটু জানাই দিই। এটার ব্র্যান্ড হলো আপনার আজনুর। আজনুর এটা হলো আপনার অরিজিনাল ব্র্যান্ড, হলো আপনার ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, কিন্তু এগুলো স্টিল যেহেতু ব্লেন্ডার, এগুলো সম্পূর্ণ অ্যাসাম্পল ইন্ডিয়া থেকে। এবং এটা কিন্তু পেয়ে যাবেন আপনার 1200 ওয়াট মোটর। 1200 ওয়াট হলো 1200। হ্যাঁ, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ভাবে 24 মান্থের ওয়ারেন্টি দেওয়া, 2 বছরের। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো যদি আপনি অ্যাভেলেবেল পেতে চান, তাহলে কিন্তু এগুলো কিন্তু আমাদের দেশের বাইরে, যেমন মিডল ইস্টের ম্যাক্সিমাম কান্ট্রিতে আপনি এই ব্র্যান্ডের প্রোডাক্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটা আমরা নিয়ে আসছি, এত হেভি একটা কোয়ালিটি এবং 100% কপার মোটর ভাই। দেখেন, কপার মোটর, 100% কপার মোটর এবং হেভি ডিউটি, মানে যত ধরনের ভারী কাজ আছে সবই করতে পারবেন, ঠিক আছে? এবং এটা এই যে মেড ইন ইন্ডিয়া ভাইয়া, মেড ইন ইন্ডিয়া। এটার জারটা পাবেন হলো 3টা, একটা জুসের জন্য,
একটা পাবেন আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, একটা হলো ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া শুকনা হলুদ, যত ধরনের মশলা আছে সবই করবেন একটা ব্লেন্ডার দিয়ে। এবং এই যে দেখেন হলুদ মরিচের ছবিগুলো এখানে দেওয়া আছে। ভাই ভিডিও তো শর্ট টাইমের, সবকিছু করে দেখানো সম্ভব না। এবং এটার জন্য আমরা টোটালি ইন্টারন্যাশনাল গ্যারান্টি ওয়ারেন্টি বাদেও, যেহেতু এটা ডিলার আমরা, এটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট। 2 বছর এই আপনার 2 বছরের ওয়ারেন্টি থাকার পরেও আমরা কিন্তু 2 বছর মোটর রিপ্লেসমেন্ট দিচ্ছি। যদি কোনো মোটরের প্রবলেম, আমরা মোটরটা চেঞ্জ করে দিব, ঠিক আছে। এবং এটার কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিব আমরা। অফার দিয়ে দিব? হ্যাঁ, রমজান উপলক্ষে অফার দিয়ে দিব। যেহেতু রমজান মাস সামনে, সবারই এই জিনিসটা কিন্তু প্রয়োজন ভাই। রাইট, আপনারও প্রয়োজন, আমারও প্রয়োজন, ভিউয়ার্সদেরকেও প্রয়োজন, ঠিক আছে। যারা যেখান থেকে প্রোডাক্টটা দেখবেন, যদি ফেসবুকে ইউটিউবে যেখানে দেখেন, প্রোডাক্টটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন, আমরা যেন আরো নতুনত্ব ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। এবং এটার যেটা অফারটা থাকবে, এবং এটার মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম এটাও একটা মডেল, এই যে পাশে থাকতেছে এটাও একটা মডেল, একই জিনিস, কালার আচ্ছা, একই জিনিস, মডেল প্লাস কালার একই জিনিসের 3টা মডেল, 1200 ওয়াট 3টাই। ওকে। এবং আপনি এই যে ব্লেন্ডারটা পাচ্ছেন না, 100% কপার। 100% কপার। হ্যাঁ, এটার মধ্যে কি পাবেন, এই যে ধনিয়া জিরা গোলমরিচ করার জন্য এটা পাচ্ছেন শুকনা, এটা একটা পাচ্ছেন। এখান থেকে পেয়ে যাচ্ছেন একটা মিডিয়াম কন্টেনার, যেটার মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা করতে পারবেন, যে কোনো ধরনের ভিজা মশলা হবে। আচ্ছা। এবং আদা রসুনটা এত সুন্দর পেস্ট হবে, আপনি পাটায় বাটলে ওরকম হবে না, একদম সিরিয়াসলি। আর এটা পাচ্ছেন হলো একটা 1.5 লিটার জার, যেটা হলো আপনার জুস লাচ্ছি করার জন্য। আর এটা কিন্তু ভাই এই যে 6 ব্লেডের, হ্যাঁ 6 ব্লেড, এটা হবে আপনার 2 ব্লেডের। এগুলো ব্লেডগুলো একটু খেয়াল করে নেবেন, এটা 2 ব্লেডের, যেটা ভিজা মশলা করার জন্য। আর এখান থেকে যেটা আপনি ই করবে, এটা 4 ব্লেডের শুকনো মশলাটা। আচ্ছা, ঠিক আছে। এবং এটার যে অফারটা থাকতেছে ভাইয়া, এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 5800 টাকা। রেগুলার প্রাইস 5800 টাকা। এটা জাস্ট 7 দিনের একটা অফার থাকবে, 7 দিনের অফারে এটার প্রাইসটা রাখবো হলো আপনার 4800 টাকা। 4800। যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়, কিভাবে নিতে পারবে ভাই? ভাই ঢাকার বাইরে যারা নিবে, তারা অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আর যারা ঢাকার ভিতরে যদি শপে আসতে না পারে, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর যারা সরাসরি শপে আসবেন, তারা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে যদি আমাদের একটা ফোন দেন, তাহলে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে রিসিভ করতে পারবো। আর আপনারা যদি ফোনটা অবশ্যই অনলাইনে করেন, তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ অনলাইনে কিন্তু আমাদের এখানে নেট পাওয়া যায় না। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এটা কিন্তু ঢাকা এন্টারপ্রাইজ বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, 142 নাম্বার শপ। আর এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে, আপনারা যদি একটু কাইন্ডলি যোগাযোগ করেন আমাদের সাথে। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, নতুন আনকমন জিনিস দেখালেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।